গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল বিবেক lifestyle07। তো আজকে গোটা ভিডিওটা ঠিক শুরু করছি গাইজ। মিনিমাম 10:30 ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করে দিলাম, ঠিক আছে। তো চলো গাইজ আজকে গোটা ভিডিওটা ঠিক এখন স্টার্ট করছি। আর জানি না যে কী কথা বলছি, ঠিক আছে। এখন ঘুম থেকে উঠলাম আর বাইরে প্রচুর ঠান্ডা আর অনেকটা বৃষ্টি পড়ছে। তোমাদেরকে গোটাটা দেখাচ্ছি, চলো। এখন ব্রাশ স্নান টান করবো। এই সকাল থেকে গোটাটা স্টার্ট করছি, সকাল থেকে গোটাটা শেয়ার করবো তোমাদেরকে, চলো। তো গাইজ ছাদে এলাম আর ছাদে এসে হচ্ছে এই অবস্থা এখন পুরোপুরি। এই যে বৃষ্টি আর এই যে বৃষ্টি, আর ততক্ষণ আমি ব্রাশটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবং দাঁতটা মাজবো। জানি না আমার গলার ভয়েস এখন কীরকম আসছে, কারণ সকালে উঠে যেহেতু আমি গলা পুরো আস্তে আস্তেই বলি, অত জোরে বলি না। তো চলো। তো হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, ঠিক আছে। এখন দাঁত ফাত মাজবে, এখন ডাইরেক্ট মুখ ধুবো না, এখন স্নান করতে ঢুকবো, ঠিক আছে। কারণ 2 দিন স্নান করিনি, ঠিক আছে। এখন স্নান করতে হবে যেহেতু, আর স্নান না করলে পুরোপুরি মানে আবার লেপ খেয়ে বাঁধবো, স্নান হবে না পুরো, ঠিক আছে। তো চলো আগে স্নান টান করে নিই, স্নান টান করে তারপরে যেহেতু তোমার সঙ্গে সব কথা শেয়ার করছি। তো চলো, স্নান করতে গেলে এরা শেয়ার করা যায় না, বুঝতে পারছো। তো চলো স্নান করা যাক, স্নান করে সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাইজ ফাইনালি এখন স্নান কভার কমপ্লিট করলাম। তো যা হয় অভ্যাস না থাকলে যেহেতু, ঠিক আছে। তো ওই খাবো, ওটাই তোমাদেরকে শেয়ার করতে ভুলে গেছি যে আমাকে গোটা ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তোমরা স্নান টান করে একটু ঠাকুর করে প্রণাম করে খাওয়া দাওয়া করে আবার ভিডিওটা স্টার্ট করে দিলাম। ভুলে গেছি কি করা আছে, অভ্যাস না থাকলে যা হয় এটাই বলছি গাইজ, ক্ষমা করে তো, ওটা দেখাতে পারলাম না। তো আজকে ভাবছি যে মানে বৃষ্টির মৌসুম, তো যাদের আগের হয়তো ভিডিও আছে বা যদি আমার আগের ভিডিও থাকতো তাদের পরপর হয়তো ছাড়তে পারতাম। আর আমি ডেলিকার ভিডিও ডেলি ছেড়ে দিই, ঠিক আছে, যেটুকুটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যেহেতু ওই জন্য আজকে জানি না যে কিরকম কি ভিডিও করতে পারবো। বাইরের পুরো অবস্থা খারাপ, যে পরপর যে কদিন আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, আরও দিনের দিন বাড়ছে বৃষ্টি আজকে। আর হচ্ছে তোমাদেরকে সকালেই দেখালাম, এখনো কি দেখাবো, ডেলিকার মতন দেখি যে, কারণ তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, ঠিক আছে। এই যে এখান থেকে দেখে নাও, এই যে গাইস কি দেখে বুঝতে পারবে তোমরা, এখানে বুঝতে পারবে না, এখানে বুঝতে পারবে না, যেটা দেখা বুঝতে পারবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি 1 মিনিট। এই হচ্ছে অবস্থা, বুঝতে পারছো তো, পাশে এই হাতে জল পড়লো, ঠিক আছে। তো সেই জন্য ভিডিওটা ঠিক ভাবলাম যে কিছুদিন যখন রুম ব্লগ করছি, হোম ব্লগ সেটাই করি, যেহেতু যেটা করবো সেটাই তোমাদেরকে শেয়ার করবো, কারণ ডেলি ব্লগ করছি। আর যদি কোনো কন্টেন্টের উপরে ডেলি ভিডিও করা যায়, অবশ্যই কোনোদিন ভিডিও করা হবে না যেহেতু, ঠিক আছে। আর কন্টেন্ট বলতে আমি মানে যেটা ভিডিও করবো সেটাই তো কন্টেন্ট, তাই না। তো আমার ভিডিওতে যেরকম সাপোর্ট পাচ্ছি তোমাদেরকে ওর বেশি আমার দরকার নাই। ডেলি গাইজ বলছি, আমার অনেক এরকম সাপোর্ট করতে থাকো। আর যদি পারো তো 100 আমার লাস্ট ধরে রাখি, ঠিক আছে। ওর বেশি চাই না, আর যেটা বেশি মেহনত করবো সেটা 1K এরকম থাকলে যথেষ্ট, মানে তার বেশি আমার চাই না। আমার মোটের কথাটা তোমাকে তাও বললাম, এরকম যদি হতে থাকে 1K 100, যদি 365 দিনেই যদি সেরকম কাউন্ট হয় ডেলি, সেটাই মেলা। যে আমার কাছে যে যখন আমার 10টা 20টা 15টা ভিউ আছে না, তখন মনটা খারাপ হয়ে যায়। যখন 22টা 23টা 30টা 40টা আসে, 50-700 আসে, তখন আমার বিশাল মানে মজা লাগে। তোমাদেরকে বলেছিলাম যে 1K সাবস্ক্রাইবার একটা ভিডিও ছেড়ে, ওটা নাই এখন 1K, হ্যাঁ সাবস্ক্রাইবার ওটা ছেড়েছিলাম 80টা, মানে ওটা হবে না ওটাই হচ্ছিল, কিন্তু ওটাই 80টা হয়েছে। এই হচ্ছে ভাগ্য গাইস, ঠিক আছে। আর ফ্ল্যাশটা এখন অন করে নিয়েছি, মানে কোয়ালিটি শুধু একমাত্র ভালো তোমাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে। আর জানি না যে আজকে গোটা ভিডিওটা কি করবো, তো অবশ্যই আজকে গোটা ভিডিওটা যেটা করবো তোমাদেরকে শেয়ার করবো। আর একটা বলে দিই, ডেলি একরকম এটা জামা, আবার একরকম 2 রকমই জামা বারবার পড়ছি, কারণ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই যে এইখানটায়, বুঝতে পারছো জামাতে সব মেলা আছে, ঠিক আছে। তো ওই জন্য কত কি কাজ, এখন মা কত কাজবে, তাই না। তো আমি বা কত কাজবো, এখন ঠান্ডা পড়ে গেছে, আমাদের বৃষ্টি শুকোবে না। তো ওই জন্য দুটোই কাচাকুচোই, আমার অত ইয়ে নয়, ঠিক আছে। তো কাচাকুচো, এটা হয়তো কাচি, আবার ওইটা হয়তো পড়ি, ঠিক আছে। এটা হয়তো নেক্সট দিন কাছি, ওটা নেক্সট দিন করছি এখন এই মুহূর্তে। তো আজকে রিলস বানানোর কথা আছে, বাড়িতে থেকে বোর হবো এতক্ষণ। তো যেটা করবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। এখন রিলসটা একটু দেখি, ট্রাই করবো একটু বানানো। তো বানাই, সব কথা দেখছি, তোমাদেরকে সব কথা শেয়ার করছি। সো গাইজ ফাইনালি এখন, ঠিক আছে, বৃষ্টির মধ্যে এখন জিমের দিকে বেরোলাম, কারণ বাড়িতে বসে বসে পুরোপুরি বোর হচ্ছি। তো যেগুলো জিমটা পুরোপুরি কামাই করছি না, এখন পুরো বর্ষাকাল, ঠিক আছে। এখন শীত পড়েনি, শীত পড়তে এখন বৈশাখ মাস, বাংলা কথায় বলে দিচ্ছি। মানে গরমে হবে শীত আর শীতে হবে গরম, এটা হচ্ছে ব্যাপার। তাও আমরা এখন শীতে বেরিয়ে গেছি ছাতা নিয়ে। তো চলো এখন জিমে যাবো, জিমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কিছু পারলে নয়তো একবার জিম টিম করে এসে বাড়ি দিয়ে কথা বলবো। তো চলো তোমরা গোটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন জিমে ঢুকলাম, ঠিক আছে। তো ঢুকার পর এখনো কেউ আসেনি, ঠিক আছে। জাস্ট এখন ফোরামস খাটছি জাস্ট। আর আমি এখন নর্মালি খাটবো, এখন হচ্ছে কি তোমাদেরকে বলে দিচ্ছি, এখন জাস্ট খাটবো হচ্ছে পেট আর ফোরামস, ঠিক আছে। তো এখন খেটে নিই, খাটার পর তোমাদের সঙ্গে দিন সব কথা শেয়ার করছি, কারণ এখনো কেউ আসেনি, তাড়াতাড়ি জিম বন্ধ করতে হবে, ঠিক আছে। তো চলো খাটা যাক, খেটে নিতে চলো।
সো গাইজ ফাইনালি এখন বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। তো বাট বাড়িতে আসার পর ভাবলাম যে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো প্রজেক্টের জন্য মানে বলছে প্রজেক্টটা শেষ হোক, তো প্রজেক্টটা শেষ হওয়ার পর পরীক্ষা শেষ হওয়ার ভিডিওটা জমিয়ে করবো, একটা হয় এটা, ঠিক আছে। জমিয়ে ভিডিও করার মধ্যে চলে এসেছে বাইরে এত রকমের বৃষ্টি, ঠিক আছে। কাল থেকে আগামীকাল থেকে যদি মেঘ ওয়েদার যদি ভালো বোর্ড না লাগে তো অবশ্যই তোমাদেরকে গোটাটা ভালো করে ভিডিও শেয়ার করবো, ঠিক আছে। এই হয় আমার সঙ্গে, মানে এইরকমই হয়, ঠিক আছে। যখনই ভালো করে ভিডিও করবো তখন ডিমোটিভেট হয়ে যায়, ঠিক আছে। বৃষ্টি চলে আসে না তো কিছু চলে আসে, তাও তোমাদেরকে শেয়ার করছি কীরকম করছি। আমার তো মনে হচ্ছে যে এখনই ভিডিও ভালো করছে, আমার যা মনে হচ্ছে। তোমাদের কেমন লাগছে আমি ঠিক জানি না, কিন্তু যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটু প্লিজ একটু সাপোর্ট করো। আর আমার একটা ভালো ভিডিও ইনস্টাগ্রামটা এটা মানে এইটা দেখতে পাচ্ছ তো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক, তো এইখানটায় যাও তোমরা, অবশ্যই গিয়ে ফলো করে দাও আর ভিডিওটা দেখে আসো, ঠিক আছে। আশা করছি তোমাদের ভালো লাগে, ভিডিওটা আপলোড করেছি যাও নিউ ট্রেন্ডিং ভিডিও, ঠিক আছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কিছু ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। চলো আজকের মতো টাটা, বাই।